আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো শীত যাই যাই করছে, আর শীতের সবজি দিয়ে যদি একটু প্রিয় জিনিসটা না খাই তাহলে কি হয়? তো চলুন আজকে আমার প্রিয় জিনিসটা রান্না করি। তার জন্য চুলার প্যানে তেল বসিয়ে সেটাতে দিয়ে দিলাম একটা ডিম, আর ডিমটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর ডিম ভাজার ক্ষেত্রে নুডলসের আসলে আমি নুডলস রান্না করছি আজকে, তো তার জন্য ডিম ভাজলাম। তো ডিম ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, তেল দেওয়ার পরে মানে চুলার আঁচটা বাড়িয়ে রাখবেন, তাহলে হচ্ছে ডিমটা যখন দেওয়া হবে কড়াইয়ে, তখন ডিমটা অনেক ফ্লাপি হবে। আর তারপরে আপনাদের সবজিটা দেখিয়ে দিলাম, আর এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম তেলের ভিতরে, আর এটা একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে কুচি করা আলু। আর যেহেতু আলু সব সবজি থেকে একটু শক্ত, তো এর জন্য হচ্ছে এটাকে আগে একটু ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ। তো এই তো নেড়ে চেড়ে এটাকে একটু মানে 80% কুক করে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়া, যাতে এই কি বলে আমার পটেটো মানে আলুর রংটা একটু সুন্দর হয়। তো যাই হোক, তারপরে দিয়ে দিচ্ছি আমার প্রিয় জিনিস, সেটা হচ্ছে শীতের টমেটো। আর লাল লাল টমেটো কুচি করে কেটে রাখা, এটা দিয়ে দিলাম। তো এবার নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এটা সুন্দরভাবে কষানো হয়ে গেল। আর এরপরে দিয়ে দিচ্ছি আরও একটা প্রিয় জিনিস শীতের সময়ের, সেটা হচ্ছে পেঁয়াজ কালি। আর পেঁয়াজ কালিটা যেহেতু অনেক নরম একটা সবজি, তার জন্য সবার মানে শেষে দিলাম এটা। আর পেঁয়াজ কালি দেখবেন যে একটু মানে বেশি ভাজা হয়ে গেলে, মানে ওভারকুক হয়ে গেলে পেঁয়াজ কালিটা খেতে ভালো লাগে না। আর এরপরে এর ভিতরে দিয়ে দিলাম হচ্ছে নুডলসের মশলাটা। আর নুডলসের মশলা আমি একটু বারবার বারবার করে মানে দিতে থাকি। আর ডিমের ভিতরেও আমি একটু নুডলসের মশলা দিয়ে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ কুচি। আর এখন দেখতে পাচ্ছেন যে কাঁচামরিচ কুচি আর হচ্ছে আপনার পেঁয়াজ কালি দুটো সেম একদম পুরো মানে একাকার হয়ে গেছে মিলেমিশে। আর নুডলসটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। আর নুডলস সিদ্ধ করার ক্ষেত্রে সবসময়ই চেষ্টা করবেন যে একটু লবণ ভালোভাবে দিয়ে আর হচ্ছে একটু তেল দিয়ে দিবেন, তাহলে হচ্ছে নুডলসটা ঝরঝরা থাকে। আর বেশি করে লবণ দিয়ে মানে সিদ্ধ করে নিলে তারপরে আর লবণ দেওয়ার কোনো থাকে না, দরকার হয় না। তো এরপরে দিয়ে দিচ্ছি নুডলসটা, আর এবার উপরে ছড়িয়ে দিচ্ছি হচ্ছে নুডলসের মশলা। আর এবার হচ্ছে সুন্দরভাবে এটাকে মিক্সড করব। আর আমার নুডলস খুবই প্রিয় একটা জিনিস, মানে মানুষ যদি বলে আমাকে 3 বেলাই নুডলস খেতে, তাহলে আমি খেতে পারবো, কোনো সমস্যা নাই। আর শীতের সময় শীতের সবজি দিয়ে নুডলস খেতে কিন্তু আরও মজা, মানে সব সবজি দিয়ে কিন্তু নুডলসের মজাই আলাদা। আর আমি সবসময় চেষ্টা করি একটু লাইট নুডলস খেতে। আমার নুডলস যে কোনোভাবেই ভালো লাগে, স্যুপ নুডলসও ভালো লাগে, এভাবেও ভালো লাগে, তবে একটু চেষ্টা করি যে একটু লাইট লাইট মানে অতি মশলা না দিয়ে একটু হালকা ফুলকা ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।